উফ, বড্ড খিদে পেয়েছে, কিন্তু আমি তো এখন এখানে কিছু খাবারও চাইতে পারবো না, কারণ এখানে তো আমি নতুন বউ। যদি আমি খাবার চাই তবে তো সবাই আমাকে নিয়ে কানাকানি করবে। কি করি এখন, কি করি? কি ব্যাপার বৌমা, তুমি মনে মনে কি ভাবছো বলো তো বৌমা? আমি তো তোমার জন্য পায়েস নিয়ে দাঁড়িয়ে আছি গো। এবারের নিয়ম হলো নতুন বউকে পায়েস খাইয়ে তারপর ঘরে ঢোকাতে হয়। বৌমা, হা করো দেখি, তোমায় আমি পায়েস খাইয়ে দেই। ও, আমার জন্য পায়েস এনেছেন মা? ও আপনাকে খাইয়ে দিতে হবে না, আমি নিজেই খেয়ে নিচ্ছি। এই কথা বলে শিয়ালনি টপাটপ পায়েস খেয়ে বাটিটা খালি করে দিল। কি গো বৌমা, তুমি একাই সব পায়েস খেয়ে নিলে? এখানে তো মোকলেসকেও পায়েস খাওয়ানোর কথা ছিল। আচ্ছা ঠিক আছে, চলো এবার সবাই ঘরে চলো। মা শিয়ালনির কথা মতো সবাই ঘরে চলে আসে, আর জরিনার সাথে শুরু হয় মোকলেসের সংসার। বৌমা চলো, আমরা একটু বাজারে যাই, কিছু কেনাকাটা করব। আর বিয়ের পর তো তোমায় কোনো গয়নাও কিনে দেওয়া হয়নি, আজ তোমায় কিছু নতুন গয়নাও কিনে দেব বৌমা, চলো। ও তাই নাকি মা? সেটা তো খুব ভালো কথা। তবে মা, আমাকে কিন্তু রাস্তার পাশের দোকান থেকে ফুচকা খাওয়াতে হবে। ঠিক আছে বৌমা, খাওয়াবো। বৌমা চলো, আবার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। শাশুড়ির কথা মতো জরিনা শিয়ালনি রেডি হয়ে শাশুড়ির সাথে বের হয়। পথে যেতে যেতে শিয়ালনি যে খাবার দেখে সেই খাবারই শিয়ালনির খেতে ইচ্ছা করে। এভাবে পথের খাবার দেখতে দেখতে ওরা দুজন স্বর্ণের দোকানে পৌঁছায়। ডাকু শিয়াল ভাই, কেমন আছেন? ভালো আছেন তো? আমার নতুন বৌমার জন্য ভালো কিছু স্বর্ণের গহনা দেখান তো ভাই। বসুন আপা বসুন, আমি দেখাচ্ছি। সব নতুন নতুন কালেকশন দেখাবো, দেখবেন বৌমার অনেক পছন্দ হবে। এরপর ডাকু শিয়াল গয়না দেখানো শুরু করলো, আর তখনই বৌমা দেখতে পায় গহনার দোকানের সামনে দিয়ে একজন আইসক্রিম বিক্রি করছে। আর তা দেখে জরিনা শিয়ালনি আইসক্রিম কিনতে চলে যায়, কিন্তু শাশুড়ি মা এ ব্যাপারে কিছুই বুঝতে পারে না। ও বৌমা, দেখো তো গয়নাটা কেমন? আমার কিন্তু গয়নাটা বেশ পছন্দ হয়েছে, তোমারও পছন্দ হবে। আরে বৌমা, কোথায় তুমি? বৌমাকে দেখতে না পেয়ে শাশুড়ি মা অনেক রেগে যায়। তখনই জরিনা শিয়ালনি আইসক্রিম খেতে খেতে সেখানে আসে। জরিনা শাশুড়ি মাকে দেখে বুঝতে পারে যে শাশুড়ি মা তার উপর অনেক রেগে আছে। এই কি মা, ওভাবে তাকাচ্ছেন কেন? আসলে মা, আইসক্রিমওয়ালাকে দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই আইসক্রিম কিনতে দৌড়ে চলে গিয়েছিলাম। মা, আপনার হাতের গয়নাটা কি আপনি পছন্দ করেছেন? ও মা, খুব সুন্দর হয়েছে, কিন্তু মা কালারটা জানি কেমন। ওনাকে বলুন না কিছু অন্য কালার আছে কিনা। এরপর শাশুড়ি আর বৌমা মিলে
তাদের পছন্দের গয়না কিনে নেয়। হঠাৎ জরিনা বৌমা দেখতে পায় পাশেই একজন আচার বিক্রি করছে। জরিনা তা দেখে আর নিজেকে সামলাতে পারে না, দৌড় দিয়ে সেই আচারওয়ালার কাছে যায়। কাকু কাকু, আমাকে তাড়াতাড়ি 10 টাকার তেঁতুলের আচার দিন তো দেখি। জরিনা বৌমার কথা মতো আচারওয়ালা জরিনা বৌমাকে তেঁতুলের আচার দেয়, আর বৌমা তেঁতুলের আচার খেতে থাকে। আর বৌমার অমন কাণ্ড দেখে শাশুড়ি মা অনেক রেগে যায়। মা, ওভাবে মুখ গোমড়া করে আছেন কেন? আসুন মা, আসুন, এসে তেঁতুলের আচার খান। ও, বুঝেছি, আপনি রাগ করেছেন তাই না? দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ে আপনাকে নিয়ে আসছি। এ কথা বলে বৌমা তেঁতুলের আচারের বাটিটা রেখে শাশুড়িকে আনতে যায়। ঠিক তখনই একটি টুনি পাখির ডিম তেঁতুলের আচারের বাটিতে পড়ে আর আচারের সাথে মিশে যায়। ততক্ষণে জরিনা বউ শাশুড়িকে নিয়ে আসে, আর এরপর বাকি তেঁতুলের আচারগুলো খেয়ে নেয়। কিন্তু জরিনা শিয়ালনি বুঝতেও পারে না সে তেঁতুলের আচারের সাথে একটা টুনি পাখির ডিম খেয়ে নিয়েছে। বৌমা, তুমি আর কত খাবে বলো তো? বাড়িতে যেতে হবে না নাকি? সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি চলো। ও বৌমা, আর আচার খেতে হবে না, চলো বাড়ি চলো, অনেক দেরি করে ফেলেছি আমরা এখন। এরপর বৌমা ও শাশুড়ি দুজন বাড়িতে চলে আসে, আর এর কিছুদিন পরেই ঘটে আসল ঘটনা। হঠাৎই জরিনা বৌমার পেট ব্যথা শুরু হয়ে যায়। ও মা গো, ও বাবা গো, পেট ব্যথায় মরে গেলাম গো। ও, এত পেট ব্যথা করছে কেন আমার? ও, বুঝতেই পারছি না। অত অস্থির হয়েও না বৌমা, এ সময় এমন একটু পেট ব্যথা করেই। তবে তুমি যে গর্ভবতী হয়েছ তাতে আমি অনেক খুশি হয়েছি। তুমি একটু ধৈর্য ধরো মা, সব ঠিক হয়ে যাবে। শাশুড়ি মায়ের কথা শুনে শিয়ালনি নিজেকে শান্ত রাখতে চাইলেও শান্ত রাখতে পারে না। দিন দিন তার পেটের ব্যথা বাড়তেই থাকে, আর একদিন জরিনা শিয়ালনি ভীষণ অসুস্থ হয়ে যায়। হায় আল্লাহ, এসব আমি কি দেখছি? শিয়ালের পেটে টুনি পাখি, এমন তো আমি এর আগে কোথাও দেখিনি। ডাক্তারের এসব কথা শেষ হতে না হতেই জরিনা শিয়ালনির স্বামী মোকলেস ও শাশুড়ি মা চলে আসে, আর ডাক্তার তাদের সব কথা খুলে বলে। ডাক্তারের কথা শুনে সবাই অনেক অবাক হয়। এসব কি শুনছি আমি? হায় আল্লাহ, এমন কাণ্ড তো আমি আমার বাপের জন্মে শুনিনি। এবার এই টুনি পাখিকে আমরা কি করব? কোথায় ভাবলাম আমার ফুটফুটে একটি নাতি হবে, তা না, হয়েছে একটা টুনি পাখি। কি আর করব মা, আমার স্ত্রী যখন একটা টুনি পাখিকে জন্ম দিয়েছে, তাহলে এই টুনি পাখিকেই আমরা আমাদের নিজের সন্তানের মতো বড় করব। তারা সবাই টুনি পাখিকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন এক টুনি পাখি
শিয়ালের বাসার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। আর তখনই টুনি তার ছানাকে দেখতে পায়। এ কি, আমার ছানা এখানে কেন? আমার ডিমটা হারিয়ে যাবার পর আমি কত জায়গায় আমার ডিমটা খুঁজেছি, তুমি কোথাও পাইনি। আজ তোমার কাছে আমি আমার ছানাকে পেলাম। ও আমার ছানা, আমার ছানাকে আমাকে ফিরিয়ে দাও বলছি। না না, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। তুমি কে বলো তো দেখি? আমি তোমাকে চিনি না। তুমি চলে যাও, এখান থেকে চলে যাও বলছি। এটা আমার মা, তুমি আমার মা নও। মা রে, অমন করে বলিস না মা, আমি তোর মা। শোনো টুনি, হতে পারে ডিমটি তোমার, কিন্তু আমি ওকে আমার গর্ভে ধারণ করেছি, তাই ওর মা একমাত্র আমি। ওর মায়ের অধিকার একমাত্র আমার। আর যেহেতু আমার মেয়েও তোমার কাছে যেতে চাইছে না, সেহেতু তুমি চলে যাও, আর কখনো এখানে এসো না বলে দিলাম, নয়তো আমি পুলিশের কাছে যাব। টুনি পাখি তখন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর টুনি পাখির ছানা শিয়ালের ঘরেই সুখে স্বাচ্ছন্দ্যে বড় হতে থাকলো। ছোট্ট বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো এক্ষুনি কমেন্ট করে জানাও, আর লাইক দাও। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে দাও, আর 500 টাকা বেল বাটনেও টিপ দিয়ে দাও। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এবার আসি, আল্লাহ হাফেজ।